হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা মিক্সি। এই মিক্সিটির সমস্যা হচ্ছে যখন আপনি মিক্সিটি চালাবেন। তো শুনুন আওয়াজটি একবার, দেখুন সাউন্ড একবার শুনুন। দেখুন এইরকম ধরনের যদি সাউন্ড এসে যায়, তো একটা বিকট সাউন্ড। তো এই সাউন্ডটা আমি বেশিক্ষণ শোনাচ্ছি না। তো যদি এরকম সাউন্ড আপনার মিক্সিতে দেখা যায় বা কোনো জাম হয়ে যায়, তো এটার আপনাদেরকে সহজ সমাধান করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি, আর ফুল ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। তো দু চারটি স্ক্রু আছে, স্ক্রুগুলোকে প্রথমে খুলে নেবেন। তো আমরা স্ক্রুগুলোকে খুলবো এবং খুলে জিনিসটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো এই যে দেখছেন মোটর, এই মোটরটি আমরা খুলবো। তো সেই জন্য আমরা এটা সামনের দিকে গিয়ে এখানে একটা ক্যাপ লাগানো ছিল, এটা আমি ওপেন করেছি। তো তারপরে দেখছেন তিনটি স্ক্রু আছে, এই তিনটি স্ক্রু আমরা খুলবো এবং খোলার পরে এই মোটরটাকে বাইর করব। তবে যদি মোটরে কোনো কিছু জাম হয়ে যায়, তবে সেক্ষেত্রে আপনার বুশ, বেশিরভাগই বুশটাই খারাপ হয় উপরে। তো আমরা এটাকে দুটো স্ক্রু আছে, আমরা একটা নোজ প্লাস দিয়ে খুলে জিনিসটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর ভিডিওতে অতি অবশ্যই একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে অন্যান্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমার এটা খোলা হয়ে গেছে। তো এই দেখছেন হাতে এইখানে একটা বুশ লাগানো আছে, এই বুশটাই আমরা মূলত ওপেন করে দেখাবো। তো অনেকে এরকম সমস্যায় পড়েন যে বুশটা খুলতে পারেন না। তো দেখুন আমি যে বুশটি এখানে আছে, এখানে আমি দেখলাম এটা গ্যাপ হচ্ছে, মানে এই বুশটি খারাপ আছে। তো আপনারা এইভাবে চেক করবেন, মানে দেখবেন যে লুজ হবে। তো যেহেতু এখানে যে একটা গ্যাপ হয়ে গেছে, তো এই বুশটা আমাকে চেঞ্জ করতে হবে। এই জন্যই আমার মতো আমি একটা পাইপ নিয়েছি লোহার, এবং এই পাইপটা দিয়ে আমি, এই রডটা দিয়ে আমি জিনিসটাকে আর একটা বুশের মাধ্যমে উপর থেকে প্রেসার দিয়ে ঠুকে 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 ওকে বাই করব। তো এইভাবে করতে করতে আমাদের বুশটি প্রায় বেরিয়ে গেছে। তো দেখুন দেখুন বুশটি বেশ বেরিয়ে গেছে। এখন এইখানে যে একটা লক থাকে, সেই লকটাকে আমাদের ওপেন করতে হবে। সেই জন্য একটা আমি পেরেক নিয়েছি, এই পেরেক দিয়ে আপনারা, এই তিনটা ফুটো আছে এখানে, আপনারা সেমভাবে ঠুকে ঠুকে ওটাকে বাই করে নেবেন। তো আমি এইভাবে করতে করতে দেখছি প্রায় লকটি খুলে গেছে। তো লকটা যেহেতু ভেঙে গেল, তো আমি চিন্তার কোনো ব্যাপার নেই, আর একটা নতুন লক লাগিয়ে নেব। আপনারা এটা পেয়ে যাবেন কোনো ইলেকট্রিকের দোকানে, আপনারা নিজেরাই পারবেন। আর এখানে যে ওয়াশারটি ছিল, এই ওয়াশারটি আবার লাগিয়ে নেব। আর সেম যে বুশ ছিল, সেম একটা বুশ আমরা সেম জায়গায় লাগিয়ে নেব। লাগাটাও খুব সহজ, আপনারা দেখুন পারবেন, অবশ্যই পারবেন। তো এইভাবে এটাকে আপনারা লাগাবেন। তারপরে এই দেখুন একটা নতুন লক, এইভাবে প্রেসার দিয়ে আমরা, এই দেখছেন রড দেখছেন, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবে মুখে ওই ক্লিপটাকে দেবে লাগাবেন। দেখবেন কোনো ডাইরেক্ট শ্যাপ দিয়ে ঠুকবেন না, এরকম একটা পাইপ নেবেন যাতে আপনার ক্লিপটি খুব সহজে লেগে যায়। তো দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, এভাবে এটাকে আস্তে আস্তে ঢুকিয়ে নেবেন। তো দেখুন আমার একদম পারফেক্টভাবে লেগে গেছে। আর এই যে দেখছেন এটা একটা ব্রেক, তো এরকম ব্রেক দিয়ে আপনি চারি সাইডটা একবার ঠুকে নেবেন আস্তে আস্তে করে। তো আমি যে পেরেক দিয়ে
এটাকে ঠুকছি। আপনাদের অন্য একটা কোনো টুলস নিয়ে আপনারা আপনাদের সুবিধা মতো এটা করবেন, কোনো অসুবিধা নেই, তবে একটু টাইট করে লাগাবেন। আর আমার চ্যানেলে যারা ভিডিও নতুন দর্শক দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর ভিডিওতে অতি অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে অন্যান্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো দেখুন আমার শ্যাফটটি লাগানো, বুস্টে লাগানো হয়ে গেছে এবং শ্যাফটটি একদম ঠিকই আছে, কোনো আর লুজ হচ্ছে না। আর এই বুস্টটি খারাপ হয়ে গেছে, তো আমার লাগানো হয়ে গেছে। এবার আমরা এটাকে পুরো ফিটিং করে দেখাবো। ফুল ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। কিভাবে লাগাচ্ছি একবার দেখুন। তো আমরা প্রথমে যে স্ক্রু দুটো খুলেছিলাম সেই ঘাটে আপনারা ঠিকভাবে বসিয়ে আবার পুনরায় যেভাবে যে জিনিসগুলো খুলেছিলাম সেগুলোকে সব কিছু লাগাবো। তো এইটা হচ্ছে কার্বন, এই কার্বন দুটি আপনারা লাগাবেন। তো আগে দেখাচ্ছি, দেখুন কিভাবে লাগাচ্ছি। তো এটা হচ্ছে পেছনের সাইড, আর সামনে পেছে একটা মানে যে স্ক্রুর যে একটা থাকে, স্যাম্পল থাকে, সেটাকে আপনারা পুরো সেটিং করে নেবেন। আর এইখানে দেখছেন এই জায়গায় একটা বল লাগানো আছে, এই বলটা অবশ্যই আপনারা লাগাবেন। এটা অনেক সময় খুলে গেলে আপনাদের সমস্যায় পড়তে হবে, কিন্তু সেই জন্য বলছি আপনারা এটা অবশ্যই দেখে রাখুন। আপনাদের এরকম সমস্যা হলে আপনারা আমার এই ভিডিও দেখে প্রবলেমটি সলভ করতে পারবেন, যে কোনো প্রবলেম হোক। তো দেখুন আমি এটা কিভাবে যে নাটের যে লাগাবো সেই সোজাসুজি আমরা এটাকে বসিয়ে নেব, এবং বসিয়ে নেওয়ার পরে আমরা স্ক্রু দিয়ে আবার টাইট করে নেব। তো আমি এভাবে আস্তে আস্তে করে এটা লাগিয়ে নিয়েছি। আর পুরো জিনিসটা একবার লাগিয়ে একবার হাতে ঘুরিয়ে দেখবেন যে ফ্রি আছে কিনা। তো দেখুন আমার ফ্রি আছে, আমি এইভাবে এটা লাগাচ্ছি, আপনারা সেমভাবে লাগাবেন। প্রত্যেকটা মিক্সিরই একই ফর্মুলা, আপনারা এই ভিডিও দেখে আপনারা অন্যান্য মিক্সিও সেমভাবে আপনারা বুস্ট শ্যাফট চেঞ্জ করতে পারবেন। তো আমার প্রয়োজন মতো আমি এটা টাইট করে নিয়েছি। এবার আমরা চলুন এই যে কার্বন, এই কার্বনটা একবার লাগিয়ে চেক করে দেখাবো যে প্রবলেমটি সলভ হয়েছে কিনা। তো কার্বন আমার এদিকে লাগা হয়ে গেছে, দুটো কার্বন থাকে। এখানে একটা কার্বন ছিল, তো এটা আমরা সোজা করে ওই কার্বনটি ভরে আবার আপনারা এইভাবে লাগাবেন। এগুলো খুবই ইজি, আপনারা চোখে দেখলে সব কিছুই পারবেন, কোনো আশ্চর্যের ব্যাপার কিছুই নয়। এরপরে আবার আমরা সেমভাবে মোটরটি লাগাবো। তো এইভাবে ধরে আপনারা এইদিকে যে স্ক্রু, তিনটি স্ক্রু থাকে, আমি ভিডিওটা এক এক সময় স্কিপ করে দিচ্ছি, আপনারা স্কিপ করবেন না। এইভাবে তিনটি স্ক্রু পরপর আপনারা আবার লাগিয়ে নেবেন। তো আমরা এবার লাগানোর পরে জিনিসগুলোকে আমরা স্ক্রুগুলোকে একবার টাইট করে এটা লাগিয়ে দেব। তারপরে আমরা ওই পেছনের সাইডে যে ক্যাবিনেটটি আছে সেটাকে লাগিয়ে সেম স্ক্রু আবার লাগিয়ে এটা টাইট করব, এবং টাইট করে চেক করে দেখব
যে প্রবলেমটি আমরা সলভ করতে পেরেছি কিনা। তবুও আশা করছি যে প্রবলেমটি সলভ হয়ে যাবে, কারণ এই সমস্যাটি বেশিরভাগই যে আওয়াজটি শোনা যায় সেটা আপনার যদি কোনো বুশ খারাপ হয়ে যায় তো সেই বুশটি ক্ষয় হয়ে গেলে এই প্রবলেমটি দেখা যায়। তো আপনারা বেশিরভাগই দেখবেন যে সামনের যে বুশ সেই বুশটি খারাপ হলে এই সমস্যাটি হয়। তো আপনাদেরকে দেখাইছি, এরপরে আপনারা আর অসুবিধা হবে না। তো আমরা এবার পাওয়ার লাইন দিয়ে একবার চেক করে দেখাচ্ছি। দেখুন এখন আর কোনো সাউন্ড শোনা যাচ্ছে না, যেমন নর্মাল চলে ফ্রি একদম সেরকম চলছে, একদম খুব ফ্রি এবং খুব ভালোভাবেই চলছে, কোনো অসুবিধা নেই। প্রবলেমটি সলভ হয়ে গেছে। তো আবার নতুন ভিডিও নিয়ে আসছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।